আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশি ব্লগার মুন্না বলছি। ওয়েলকাম টু মাই চ্যানেল। এই যে নাগেটসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমি ঘরেই তৈরি করেছি। আর এই নাগেটসগুলো বানাতে যা যা লাগবে সেই উপকরণগুলো এই যে এখানে দেওয়া আছে। তাহলে আসুন আমরা নাগেটসগুলো তৈরি করি। এই যে এখানে আমি 500 গ্রামের মতো হাড় ছাড়া মাংস কেটে নিয়েছি। আর আমি এখানে 2 পিস ব্রেড নিয়েছি। মাংসগুলো একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এগুলো আমি এখন ব্লেন্ড করব। আর এগুলোতে যে উপকরণগুলো মিশাবো সেগুলো হচ্ছে লবণ, তারপরে মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এগুলো আমি নিয়ে নিয়েছি। আর এই যে ব্রেডের চারিপাশের এই লাল অংশটা আমি কেটে নিব। নিয়ে তারপরে আমি ব্লেন্ডারে এইগুলো সব একসাথে ব্লেন্ড করে নিব। আমার এখন একটা ব্লেন্ডার লাগবে, আমি ব্লেন্ডারটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি দেখাবো কিভাবে এটা ব্লেন্ড করি। আমি লাল অংশগুলো সরিয়ে নিচ্ছি। এখন আমি রুটিটা একটু টুকরো টুকরো করে কেটে নিব, নিয়ে তারপরে ব্লেন্ড করে নিব। আর এটা কিন্তু একদম সহজ, ঘরে তৈরি করা যায় অনেক সহজেই। আপনি চাইলে একদম 20-25 মিনিটের মধ্যেই কিন্তু এই নাগেটসটা তৈরি করা যায়। যদি ব্রেড ক্রাম্বস এগুলো ঘরে থাকে তাহলে সুন্দর তাড়াতাড়ি ঝটপট এগুলো ঘরে তৈরি করে নেওয়া যায়। এই তো আমি একটু রুটিটা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এই যে ব্লেন্ডারে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ব্লেন্ড করে নিব। আমি রুটিটা আগে ব্লেন্ড করে নিচ্ছি, তারপরে আমি মাংসটা দিয়ে দিব। এই তো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। আর এই যে মশলাগুলো রেখেছিলাম ওইগুলো একসাথে দিয়ে দিব। আমি অর্ধেক করে নিচ্ছি, অর্ধেক দিয়ে দিলাম আর অর্ধেক আবার দিব। আমি একসাথে দিলে দেখা যাবে যে সম্পূর্ণ মিহিন হতে একটু আঁশ রয়ে যাবে। এর জন্য আমি অর্ধেক করে নিয়েছি। এই তো হয়ে গেছে। আর এই নাগেটসের মাংসগুলো কিন্তু একদম বেশি মিহি না করলেও হয়, একটু আঁশ থাকলে কিন্তু এই ইয়াটা ভালো হয়। এই তো এখন আমি এই যে মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে আর যে বাকি অংশটুক যে রেখেছিলাম ওইটা এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে সুন্দর করে সবগুলো একসাথে আমি মাখিয়ে নিব। হ্যাঁ, একটু সয়া সস দিয়ে দিলাম, 2 চামচের মতো সয়া সস দিয়েছি। আদা রসুন পেস্ট দিয়েছি, মরিচের গুঁড়ো, তারপরে গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়ে এই যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে সবগুলো একসাথে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এই তো আমার হয়ে গেছে। এখন আমি সম্পূর্ণ এই সুন্দর করে মেখে নিব, একদম যাতে সব মশলাগুলো এই মাংসর সাথে ভালোভাবে লাগে। আমি কিন্তু এই নাগেটসের সাথে পাউরুটি দিয়েছি, আর নাগেটসে কিন্তু পাউরুটিটা অবশ্যই দিতে হবে। এটা এই মাখানোর জন্য এই ভালো হয়। তারপরে পাউরুটি দিলে সফট হয়, আর এটা খেতেও অনেক ভালো হয়। এটার সাথে কিন্তু আর অন্য কিছু দেওয়া এটা ভালো হবে না, এটা এই ব্রেডই দিতে হবে। এর জন্য এই যে আমি দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এই পাউরুটিটা দিলে তারপরে একটু আঠালো হয়। আর আমি এই যে একটু তেল দিয়ে নিচ্ছি, একটু তেল দিতে হবে। তেল দিয়ে মাখালে এই নাগেটসটা সফট হবে।
আর ওই নাগেটসটা যখন আমি কাটবো তখন সুন্দর কাটা হবে, এর জন্যই তেল দিতে হয়। এই তো আমি কিন্তু দেখলেন 2 বারের মতো তেল দিয়ে দিয়েছি, আবার করার সময়ও কিন্তু তেল দিয়েছি। এখন আমি একটু তেল দিয়ে এইভাবে একটা ট্রের মতো, না হলে পারে চপিং বোর্ডে আপনি সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে বিছিয়ে নেবেন। বেশি মোটাও করবেন না, বেশি পাতলাও হবে না, এটা মিডিয়াম সাইজের করে নিতে হবে যাতে সুন্দর মতো কাটা যায়। এই যে আমি কিন্তু এভাবে হাত দিয়ে চেপে চেপে করে নিচ্ছি। আর আমার এখানে কিন্তু বেশ অনেকখানি হয়েছে, মাংস হয়েছে। এই যে আমি 2 সাইডের গুলো কেটে নিচ্ছি, বাড়তি যে ছিল কেটে নিয়েছি। আর অর্ধেক কিন্তু আমার রয়ে গেছে। আমি হাফটা দিয়ে আগে করতেছি, কারণ আমার চপিং বোর্ডের থেকে বের হয়ে যাচ্ছিল, এর জন্য আমি অর্ধেক আবার বাটিতে রেখে আর অর্ধেক দিয়ে আমি আগে করে নিচ্ছি। এই যে এইভাবে আমি কেটে তারপরে পিস পিস করে নিব। আপনাদের মনের মতো করে করে নেবেন, যার যতখানি ভালো লাগবে সেইভাবে। আমি একটু বড় বড়ই করে করেছি, এত ছোট ছোট ভালো লাগে না, এর জন্য। এই তো দেখেন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি এখন কেটে কেটে সবগুলো উঠিয়ে নিব, একটা ছড়ানো একটা প্লেটে উঠিয়ে রাখবো। এই তো এই যে আমি এভাবে এক পিস করে উঠাচ্ছি, কারণ আরও অর্ধেক রয়ে গেছে আমার, ওটাও আমি এভাবে বিছিয়ে তারপরে টুকরো টুকরো করে কেটে নিব। আর এখনও যদি আমার এই ভিডিওটা দেখে কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন আজকের আমার এই নাগেটসটা কেমন হলো। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই নাগেটসটা কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ। আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক খুশি হবে, বড়দেরও ভালো লাগে, তারপরেও বিশেষ করে বাচ্চাদের। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়া যায়, বিকালের নাস্তা হিসাবে আপনি এগুলো বাচ্চাদেরকে বিকালে ভেজে দিতে পারেন, ওরা কিন্তু অনেক খুশি হবে। আমি এইভাবেই এই যে বানিয়ে বক্সে করে ফ্রিজে রেখে দিই। দেখা যায় যে যখন ওদের ভালো লাগে তখন আমার ছেলেমেয়েরা বের করে খায়। তো আপনারাও চাইলে কিন্তু এইভাবে বানিয়ে রাখতে পারেন। এই যে দেখেন কত সুন্দর করে কাটা হয়ে গেছে। আমি এখন সবগুলো উঠিয়ে নিয়েছিলাম। এখন এই যে আমি আমার যে ঘরে তৈরি করা ব্রেড ক্রাম্বস আছে ওইগুলো দিয়ে আমি এখন মাখিয়ে নিব। এখানে আমি 2টো ডিম ফেটে নিয়েছি, আর এই যে ব্রেড ক্রাম্বস দেখতেছেন। এখন এগুলো আমি এক পিস এখন আমি এগুলো তো ডিমের সাথে মিশিয়ে ব্রেড ক্রাম্বসে ভালো করে লাগিয়ে রাখবো, তারপরে বক্সে ভরে রাখবো। এই ব্রেড ক্রাম্বসগুলো কিন্তু আমি ঘরেই তৈরি করেছি, এটাও কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আর এই নাগেটসের মাংসগুলো যখন আপনারা মশলা দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ডার থেকে নামিয়ে নেবেন, তারপরে ভালো করে মাখিয়ে নেবেন। আর এই যে শেপগুলো দিয়ে আপনারা 1 ঘন্টার মতো কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। যখন এই নাগেটসগুলো সেট হয়ে যাবে, তারপরে এই যে এইভাবে ডিম ফেটে তারপরে এই ব্রেড ক্রাম্বসে মাখিয়ে রাখবেন। তা না হলে দেখা যাবে যে তখন নরম থাকে, আর আপনি ডিমের মধ্যে দিলে নাগেটসগুলো ভেঙে যাবে। এর জন্য একটু ফ্রিজে রেখে 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে তারপরে এই নাগেটসের মাংসগুলো সেট হয়ে গেলে তারপরে আপনারা এভাবে ডিমের সাথে মাখিয়ে নেবেন আর ব্রেড ক্রাম্বস মাখিয়ে নেবেন, তাহলে আর ভাঙবে না, সুন্দর আপনি বক্সে ভরে ফ্রোজেন করে রাখতে পারবেন। এই তো আমি এইভাবে এখন একে একে সবগুলো নাগেটস করে নিব, ব্রেড ক্রাম্বসে মাখিয়ে নিব। আর এই যে আমি কিন্তু একটা বক্সের মধ্যে রাখতেছি, কিভাবে রাখবো সেই জিনিসটা আসলে আমি দেখাবো, এই বক্সে কিভাবে রাখতে হয়।
ফ্রোজেন করে সেটা আপনাদেরকে দেখাবো। আগে আমি নাগেটসগুলো যে ভরিয়ে করে নিচ্ছি। এই যে একটা বক্সে আমি এক পাট করে দিয়েছি, আর উপরে এক পিস করে করে কাগজ দিয়ে দিয়ে তারপরে আমি নাগেটসগুলো রেখেছি, যাতে আমার নাগেটসগুলো একটা আর একটার সাথে না লাগে। আমি যখন বের করব ভাজবো তার 4-5 মিনিট আগে একটু বের করে রেখে ঢাকনাটা সরিয়ে রাখলে অনায়াসে কিন্তু এই নাগেটসগুলো খুলে আসবে, একটাও ভাঙবে না, সুন্দর তারপরে আপনি ভেজে বাচ্চাদেরকে দিতে পারবেন। এভাবে চাইলে কিন্তু আপনি বেশ কিছুদিন আপনি ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারবেন, নাগেটসগুলো কিচ্ছু হবে না, সুন্দর থাকবে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আমি এইভাবে এই যে একটা করে করে শেপ দিব, আর একটা করে করে কাগজ দিয়ে দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে এই নাগেটসগুলো একটা ঢাকনাওয়ালা বাটিতে এভাবে রাখবো। এইভাবে যদি আপনারা বেশ কয়েক ধরনের নাস্তা ঘরে বানিয়ে রাখেন, তাহলে কিন্তু আর বাচ্চাদের কিন্তু বাহিরের রেস্টুরেন্টের খাবার খাওয়ার কিন্তু সেই রকমের আর কোনো আগ্রহ থাকবে না। দেখা যায় যে শুধু বাচ্চা কেন, সব ধরনের বয়সের ছেলে মেয়েদেরই কিন্তু একটু বাহিরের খাবারের প্রতি লোভ থাকে। এর জন্য এই ধরনের খাবারগুলো বানিয়ে রাখাই ভালো। আর এই সময় বাহিরের খাবারটা না খাওয়াই ভালো, সেটা তো সবাই ভালো জানেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আমি কয়েকটা রেখেছি আমার 2 মেয়েকে ভেজে দিব, আর বাকিগুলো কিন্তু আমি এই যে এইভাবেই ফ্রোজেন করে রেখে দিব। এই যে দেখেন উপরে একটা কাগজ দিয়ে দিলাম, যাতে এই যে ঢাকনাটা ঘেমে পানিটা উপরে না পড়ে। এখন এই যে আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। এই ধরনের বক্সগুলো কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়, আপনারা এইভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। এই যে আমি নাগেটসগুলো ভেজে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। আর আমি এই যে ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কি সুন্দর সাদা হয়েছে, সফট হয়েছে, আর একদম মাংসগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। খেতেও অনেক মজা হয়েছে। আমার মেয়েরা খেয়েছে, বলতেছে আম্মু অনেক ভালো হয়েছে। আর আমি সবসময় এই নাগেটসগুলো এভাবে বানিয়ে রাখি। আর আমার এই নাগেটসের ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।